বা টাইপিং টেস্ট। আজকের দিনে দাঁড়িয়ে যে কোনো সরকারি চাকরির পাওয়ার মূল মন্ত্র তুমি বলতে পারো। সে তুমি যদি সেন্ট্রালের চাকরি দেখো তাহলে দেখবে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট জেএসএ, এই ছাড়াও ক্লার্ক, এবং তুমি যদি এসএসসি সিজিএল সিএইচএসএল ভাবো তার কিছু কিছু পদে টাইপিং, পাশাপাশি আরআরবি এনটিপিসির বেশ কিছু পদে কিন্তু টাইপিং থাকে। আর সর্বোপরি আমাদের ডব্লিউবিএসএসসি গ্রুপ সি সেখানেও টাইপিং রয়েছে। আমাদের যে ডব্লিউবিপিএসসির ক্লার্কশিপ পরীক্ষা হয় সেখানেও টাইপিং টেস্ট থাকে। তো এই টাইপিং টেস্টটা যেন আজকের দিনে দাঁড়িয়ে সরকারি চাকরি পাওয়ার একটা মূল মন্ত্র হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যোগ্যতার পরীক্ষাগুলোতে। তো অনেকেই দেখতে পাই আমরা যে প্রিলিমসে পাশ করলো, মেনসে পাশ করলো, তারপর তো স্কিল টেস্ট হয়, সেই স্কিল টেস্টে টাইপিং টেস্টে গিয়ে সে পাশ করতে পারলো না, তার ফলে তারা চাকরিটা পাওয়া হলো না। তো এই টাইপিংয়ে কিভাবে তুমি জিরো থেকে হিরো হয়ে উঠবে, পাশাপাশি কিভাবে তুমি অ্যাডভান্স স্কিল শিখবে, সেই সমস্ত বিষয়টা নিয়েই আজ আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। হ্যালো স্টুডেন্ট, ওয়েলকাম টু বিএসএসসি কম্পিটিটিভ ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আলটিমেট টাইপিং গাইডেন্স। কি কি থাকবে সেখানে, কি কি শেখানো হবে তোমাদের, আর তোমার যদি কম্পিউটার না থাকে তাহলে বাড়িতে বসে মোবাইলের সাহায্যে কি করে তোমার টাইপিং স্কিলকে আরো এনহ্যান্স করবে, সেই সমস্ত বিষয়টাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো প্রথমেই যেটা বলবো, টাইপিং টেস্টের মূল মন্ত্রই হচ্ছে 100% নির্ভুলতা। তোমার যেন অ্যাকুরেসি ঠিকঠাক থাকে, তার সাথে তো স্পিড রয়েছে। তবে বলে রাখি, এই যে আমাদের সেন্ট্রালের পরীক্ষা যেগুলো বললাম, সেখানে কিন্তু যেহেতু ব্যাকস্পেস দেওয়া যায় না, তাই 5 থেকে 7% ভুল হলেও ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু রাজ্য সরকারের পরীক্ষায় ব্যাকস্পেস দেওয়া যায়, যার ফলে 100% নির্ভুলতা তোমার থাকতেই হবে। সুতরাং তোমাকে কি করতে হবে, তোমাকে আরো বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। এবার বিষয় হচ্ছে, তোমার কাছে তো কম্পিউটার নেই, তাহলে তুমি তোমার স্মার্টফোন দিয়ে কিভাবে তুমি টাইপটা করবে। তার জন্য তোমাদের লাগবে এরকম একটি কিবোর্ড এবং তার সাথে একটা ওটিজি কেবল। যে ওটিজি কেবলটা তোমার মোবাইলের সাথে এবং কিবোর্ডের সাথে তুমি অ্যাটাচ করে নিচ্ছ এবং তারপর তুমি টাইপিং টেস্ট করছো। এবার এই যে টাইপিং টেস্ট তুমি দেবে বা তুমি বারবার প্র্যাকটিস করবে, সেটার মূল মন্ত্র কি, তোমাকে প্রতিদিন 15 থেকে 30 মিনিট কিন্তু টাইপ টেস্ট করতেই হবে, প্র্যাকটিস করতেই হবে, তবেই তুমি শিখরে উঠতে পারবে। তবে তার আগে বলে রাখি, এই যে ওটিজি বললাম, দেখো ওটিজিটা ঠিক এই রকম একটা ওটিজি কেবল দেখতে হয়। তুমি যে কোনো দোকানে পেয়ে যাবে, অনলাইনে সার্চ করতে পারো, ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেটাও তুমি কিনতে পারো। অবশ্যই তোমার ফোন সি টাইপ বা বি টাইপ কিনা সেটা দেখে নিও এবং সেই অনুযায়ী কিনো, এবং এইভাবে তুমি অ্যাটাচ করবে ওটিজিটার সাথে তোমার মোবাইল, এবং এইভাবে তুমি টাইপিং করবে। এছাড়া আমি বলছি, আমাদের যে একটি ব্যাচ এসেছে সেটা হচ্ছে আলটিমেট টাইপিং গাইডেন্স। এই ব্যাচে ঠিক কি কি পাবে সেটা তোমরা অনেকেই প্রশ্ন করেছো, তো সেই বিষয়টাই আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সেখানে বলে রাখি, এই ব্যাচটা 99 রুপিজে পেয়ে যাচ্ছ, 99 টাকায় আরামসে তুমি নিয়ে নিতে পারছো। এবার দেখে নিই যে এই টাইপিং টেস্টে কি কি থাকছে। প্রথম যে ক্লাসটা থাকবে সেটা হচ্ছে ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস, পাশাপাশি হোম রুলস কিগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। তারপরের যে বিষয় সেটা হচ্ছে, মূল জিনিস হচ্ছে কিবোর্ড ফ্যামিলিয়ার, মানে তোমার কিবোর্ডে ঠিক কোথায় কোন কিটা রয়েছে সেটা তোমাকে হাতে ধরে শেখানো হবে। পরবর্তীতে হচ্ছে এই হোম রো কিস এবং তাদের ইম্পর্টেন্স, সেই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। তারপর হচ্ছে প্র্যাকটিক্যাল পার্টে কি করা হবে না, তোমাকে টাইপিং প্র্যাকটিক্যালে তোমাকে শেখানো হচ্ছে। সেখানে তুমি কোন আঙুল কোথায় রাখবে, তার পজিশন কি থাকবে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে, এবং তুমি যাতে আরও বেশি করে এই টাইপিংটা এনহ্যান্স করো সেটাও তোমাকে শেখানো হবে। পাশাপাশি হচ্ছে ক্লাস 4-এ থাকছে তোমার টাচ টাইপিং, অর্থাৎ তুমি টাচ টাইপিং কিভাবে করবে, কিভাবে তোমার মাসেল মেমোরিটা বিল্ড করবে, সেই সমস্ত বিষয়টাই আলোচনা করা হবে। মাসেল মেমোরি মানে বলতে কি বোঝায়, ধরো আমাদের এই আঙুলটার চাপটা দেখবে অল্প হয়, তো এই আঙুলের চাপটা কিভাবে তুমি বিল্ড করবে, সেই সমস্ত বিষয়টাই আলোচনা করা হবে। তারপরের ক্লাসে থাকছে হচ্ছে কিভাবে টাইপিং রিদিম বাড়াবে, ফ্লো বাড়াবে, সেই সমস্ত বিষয়। এবং ক্লাস 6 মোস্ট বিষয় হচ্ছে স্পিড
স্পিড এবং অ্যাকুরেসি কিভাবে মেনটেন করবে সেই বিষয়টা। সেখানে বিভিন্ন স্ট্র্যাটেজি শেখানো হবে, বিভিন্ন টিপস ট্রিক্স শেখানো হবে, এবং সবথেকে ইন্টারেস্ট যদি বিষয় বলে রাখো, টাইপিং টেস্ট করতে আমাদের একঘেয়েমি লাগে, তো সেটাকে খেলার ছলে তোমাকে শেখানো হবে। বিভিন্ন রকম গেম দেওয়া হবে, সেই গেমের মাধ্যমে তুমি যাতে টাইপিং প্র্যাকটিস করতে পারো সেই বিষয়টাও শেখানো হবে, এবং কোথায় হবে কিভাবে হবে সেই সমস্ত বিষয়টা কিন্তু এই ব্যাচেতে বলে দেওয়া হচ্ছে। ক্লাস 7-এ থাকছে আবার প্র্যাকটিক্যাল, সেখানে টাইপিং করা হবে কি না কমন ওয়ার্ডস ফ্রেজ সেগুলো টাইপিং করা হবে, এবং ক্লাস 8-এ থাকছে তোমার হচ্ছে স্পেশাল ক্যারেক্টার অ্যান্ড ফ্রেজ। সেখানে বিভিন্ন যে স্পেশাল ক্যারেক্টারগুলো, তার যে পজিশান, সেখানে তুমি তোমার আঙুলগুলো ঠিক কোথায় কি রাখবে, তার পজিশান, সমস্ত বিষয়টা কিন্তু তোমাকে ধরে ধরে এই ব্যাচে শেখানো হচ্ছে। পরবর্তী ক্লাসে শেখানো হবে প্রপার হ্যান্ড পজিশান, আঙুলের পজিশান গেল, এবার হ্যান্ড পজিশানটাও কিন্তু শেখানো হচ্ছে, সেটা অবশ্যই থিওরি হিসাবে। এবং পরবর্তী 10তম ক্লাসে থাকছে অ্যাডভান্স টাইপিং স্কিল, আরও কিভাবে তুমি তোমার টাইপিং স্কিলটাকে এনহ্যান্স করবে সেই বিষয়টা শেখানো হচ্ছে। এবং একদম লাস্টে যেটা শেখানো হবে সেটা হচ্ছে তোমার ইন্টারভিউয়ে কম্পিউটার সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন করা হয়ে থাকে, তো মানে যেটা হচ্ছে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট। তো সেখানে বিভিন্ন যে বিষয়গুলো, সিস্টেম, সফটওয়্যার, ডিভাইস, মেমোরি, অপারেটিং সিস্টেম, এসএমপিএস, মডেম, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা থাকবে একদম লাস্ট ক্লাসে। তাহলে কটা ক্লাস গেল? টোটাল তোমাদের 12টা ক্লাস থাকবে, এবং এই 12টা ক্লাসে কিন্তু ইনঅ্যাপ ভিওডি ক্লাস হবে। এই ক্লাসের ডিউরেশন থাকবে 6 মাস, এবং টাইপিং স্পিড অ্যাকুরেসি এই ক্লাসে তোমার দেখা হবে। এবার বলে রাখি, তুমি এই যে টাইপিংয়ের ব্যাচটা, সেটা যে শুধুমাত্র গ্রুপ সি এর জন্যই নেবে তা নয়, তুমি যে কোনো পরীক্ষার জন্যই কিন্তু এটা অ্যাভেল করতে পারবে। এবং এই যে 6 মাসের ভ্যালিডিটি, সেটা কিন্তু তুমি যবে থেকে কিনবে ঠিক তবে থেকে 6 মাস, আলাদা করে যে আমাদের এখান থেকে বন্ধ করে দেওয়া এই রকম কোনো সিস্টেম নেই। তুমি আজ যদি সেটা কেনো, তাহলে আজ থেকে পরবর্তী 6 মাস পর্যন্ত তোমার ভ্যালিডিটি থাকবে, তুমি যতবার খুশি দেখো, যতবার খুশি প্র্যাকটিস করো, সেটা তোমার ব্যাপার। তো কিভাবে নেবে? অবশ্যই করে আমাদের বিএসএসসিআই ডিজিটাল লার্নিং অ্যাপটা ডাউনলোড করছো। অ্যাপটা ডাউনলোড করার পরেই তুমি কি করবে? রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন করার পরে তোমার কাছে এরকম একটা পেজ ওপেন হচ্ছে, এবং এইখানে তোমার একটা এই যে অল ক্যাটাগরিজ অপশান রয়েছে, সেখানটা তুমি ক্লিক করলেই দেখবে তোমার কাছে একটা কম্পিটিটিভ বলে সেকশন আসছে। সেই কম্পিটিটিভ সিলেক্ট করলে তারপরে তুমি এখানে এই যে পেড কোর্স রয়েছে, পেড কোর্স সিলেক্ট করছো। সেখানে নিচের দিকে দেখবে এই আলটিমেট টাইপিং গাইডেন্সের ব্যাচ রয়েছে, সেই ব্যাচে যাচ্ছ। সেখানে তুমি আমার কুপন কোড YT106 অ্যাপ্লাই করো, এবং সেখানে তার নিচে দেখবে টেস্ট পাস বলে একটা অপশান আসছে, সেটাকে ডিঅ্যাক্টিভেট করবে। সেটাকে কি করবে? ডিঅ্যাক্টিভ করবে। ডিঅ্যাক্টিভেট করার পরে দেখবে 99-এ তুমি এই ব্যাচটা পাচ্ছ। 99 ইউপিআই যে কোনো পেমেন্ট মোডে তুমি পেমেন্ট করে ফেলো, তাহলেই তুমি ব্যাচটা নিয়ে নিতে পারবে। আশা করছি তোমাদের সমস্ত বিষয়ের প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম। কি এই আলটিমেট গাইডেন্স ব্যাচ, কি হবে নিয়ে, কোন কোন পরীক্ষায় কাজে লাগবে, আমার কম্পিউটার নেই, মোবাইল আছে, আমি কিভাবে এটা অ্যাভেল করব, তো সমস্ত বিষয়টা আশা করছি উত্তর পেলে। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখো, সমস্ত উত্তর নিয়ে এই চ্যানেলেই আমরা হাজির হব। ততক্ষণ বলবো খুব খুব ভালো করে প্রিপারেশন নাও, আরও ভালো করে প্র্যাকটিস করো, এবং একটা সরকারি চাকরি তোমার হোক। অল দ্য বেস্ট। থ্যাংক ইউ।